ট্রেনটাকে ছেড়ে দে। না দেবো না, এটা আমার ট্রেন। ছাড় বলছি, ছেড়ে দে না। না এটা আমি দেবো না। এই যা। আরে কি হলো, তোরা ঝগড়া করছিস কেন? মা দেখো না, আমার ট্রেনটা দাদা ভেঙে দিল। আরে আমি ওটা ইচ্ছা করে ভাঙিনি, হাত থেকে পড়ে ভেঙে গেছে। উফ, এদের নিয়ে আর পারি না। যা তো স্কুলের হোমওয়ার্ক কর গিয়ে। দূর, আমি জানতাম এটাই হবে। কাঁদিস না মিনা, আমি তো ট্রেনটা ঠিক করে দিচ্ছি। আরে এই তো বুদ্ধি পেয়েছি, এই বোর্ডগুলো নিয়ে গিয়ে বোনের জন্য একটা ট্রেন বানিয়ে ফেলি। বন্ধুরা, যতক্ষণ আমি ট্রেনটা বানাচ্ছি ততক্ষণ তোমরা মায়ের জন্য তো সবাই ভিডিওতে লাইক করে, কিন্তু বাবার জন্য আজ কতজন ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে সেটাই দেখতে চাই। আর বাবার জন্য কমেন্টে হার্ট দিয়ে যাও। এই তো ট্রেনটা রেডি হয়ে গেছে। বোন এই দেখ তোর জন্য আমি কি বানিয়েছি। আরে বাহ, কি সুন্দর ট্রেন। থ্যাংক ইউ দাদা। চল এটা বাইরে নিয়ে গিয়ে চড়ি। ইয়ে, কি মজা কি মজা।